আসসালামু আলাইকুম। রাজধানীর উত্তরা দিয়াবাড়ি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সামনে সবুজ ফসলের ক্ষেত দেখছেন, এপাশে একটি সুন্দর লেক দেখছেন। এই সন্ধ্যার আগের অসাধারণ মুহূর্ত। এটি ঢাকা মেট্রো রেলের উত্তরা দক্ষিণ স্টেশনের বাহিরের দৃশ্য। সামনে পাশে দেখা যাচ্ছে রাজুকে সেই অনেকগুলো সুউচ্চ ভবন। সন্ধ্যার আগ মুহূর্তে এখানকার দৃশ্যটি সত্যি খুবই উপভোগ্য এবং দর্শনীয় স্থান হিসেবে এখানে মানুষজন প্রচুর ঘুরতে আসেন বিকেলবেলা। সেই সঙ্গে যারা ঘুরতে আসেন তাদের জন্য আরও বেশি প্রশান্তিময় করে তুলেছে এই ঢাকা মেট্রো রেলের এই স্টেশনটি। এখান থেকে সহজে যাতায়াত করতে পারেন এবং এখানকার দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। কি চমৎকার ঝকঝকে চকচকে রাস্তাঘাট। মানুষজন এখানে অনেকে আসেন আসলে একটু নির্মল বাতাসে স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে এখান থেকে ঘুরে সন্ধ্যাবেলা আপনাদেরকে ভ্রমণ করে নিয়ে যাব পল্লবী মেট্রো রেল স্টেশনে। এটি খুবই কম একটি দূরত্বের, বলতে গেলে এক স্টেশন থেকে আরেক স্টেশন, কিন্তু দুটি স্টেশনের মধ্যে সবচেয়ে বেশি দূরত্বের মেট্রো রেল স্টেশন হচ্ছে এই উত্তরা দক্ষিণ থেকে পল্লবী মেট্রো রেল স্টেশন। তো আমরা এখন ডি গেট দিয়ে এই মেট্রো রেলে প্রবেশ করব। এখানে সিঁড়িও আছে, এসকেলেটরও আছে। সন্ধ্যার আগ মুহূর্তে খুবই সুন্দর একটি মনোরম দৃশ্য। এখানে মৃদু বাতাস বইছে একটি ব্যবসা গরমের মাঝে। আমরা এসকেলেটর দিয়ে আসলে উপরে উঠে যাব। এটা কি চলে না? বন্ধ আছে নাকি? বন্ধ করে দিচ্ছে? কেমনে বন্ধ হইলো? নাকি এমনি বন্ধ হয়ে গেছে? এটা দুঃখজনক যে আসলে মেট্রো রেলের এই এসকেলেটরটি এখন চলছে না। তো আমরা আসলে এখন সিঁড়ি দিয়েই চলে যাব। এই যে এখানে একজন আমাদের, যিনি সর্বক্ষণিক এই মেট্রো রেলটি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত। আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্রিয় দর্শক, আমাদের এই গর্বের মেট্রো রেলে যারা আসবেন পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, অযথা নোংরা করবেন না। আচ্ছা, এখানে কি বেশি ময়লা হয়? মানে এই স্টেশনটাতে আমরা ভেতরেগুলোতে খুব কম দেখি, যেমন পল্লবী, শেওড়াপাড়া, এখানে কি ধুলা কাদা একটু বেশি হয় কিনা? উত্তরেও তাই দেখলাম। না, যে স্টেশনে একটা সিটে আমাদের ওই সিটিতে ময়লা বেশি হয়। আচ্ছা, ফ্রিতে তো মানুষ কম, একটু এদিকে তো কম, পরিষ্কার থাকার কথা তো। না, এটা মধ্যে পরিষ্কার, কিন্তু ওইটা মধ্যে বেশি ময়লা হয়, এটা পরিষ্কার করে তাই না? ঠিক আছে, কাজ করেন। হ্যাঁ, থ্যাংক ইউ। সন্ধ্যা হয়ে গেছে, বাইরের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমরা দুঃখজনকভাবে এই এসকেলেটরটি উঠতে পারলাম না, এটি সম্ভবত এখন বন্ধ রাখা হয়েছে। আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব আপনারা এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন হয়ে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ভিডিওগুলো করছি, আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি কেমন হচ্ছে, আপনারা আর কি কি দেখতে চান মেট্রো রেলের। যদি কোনো আইডিয়া থাকে সেটিও আপনারা কমেন্টে জানাবেন। এই হচ্ছে উত্তরার দৃশ্য। এখানে সুন্দর একটি বাতাস বয়ে আসছে। আমরা এখন উপরে দিয়ে কাউন্টারে যাব। কাউন্টার থেকে ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্মে চলে যাব। দুপাশের মেট্রো রেল স্টেশনের বাইরের দৃশ্য কি চমৎকার। এদিক থেকে দেখা যাচ্ছে যে অনেক সুপ্রশস্ত এবং সুন্দর রাস্তা চলে গেছে উত্তরার দিকে। আর আমরা এদিকে ডি গেট দিয়ে এখন কাউন্টারে প্রবেশ করছি। এই স্টেশনে এই কাউন্টারটি অনেক খালি থাকে ম্যাক্সিমাম টাইম। দেখা যাচ্ছে যে এখানে টিকিট বিক্রয় মেশিন পোর্শনে 2টি বিক্রয় মেশিন আছে খালি। এদিকে কাউন্টারও আছে 2টি, সেটিও খালি। অন্যান্য জায়গায় আমরা কিন্তু অনেক বেশি ভিড় দেখি। আমাদের কাছে এমআরটি পাস কার্ড আছে, এমআরটি পাস কার্ডে আমরা চলে যাব। আমরা যেহেতু যাব এখন কমলাপুর অভিমুখে, সো আমাদেরকে এই যে অ্যারো চিহ্ন দেখছেন, এই পাশে আমরা যাব। এই এসকেলেটরটি দিয়ে উঠব। জানি না এই ট্রেনটি সম্ভবত ধরা সম্ভব হবে না, তারপরে দেখি দ্রুত যদি গিয়ে ধরা যায় আর কি। চলে যাই দ্রুত। প্রিয় দর্শক, একটু দ্রুতই যাচ্ছি, যদি ধরা যায়। খুব দ্রুতই যাচ্ছি, এখনও ট্রেনটি থামেনি। ও না, ওই পাশে অনেক ফাস্ট আসতে হলো, বাট এটি ওই পাশের ট্রেন, এদিকে না। এই স্টেশনটি একবারে অলমোস্ট খালি বলা চলে, কিন্তু ট্রেন কিন্তু পুরোপুরি প্রত্যেকটা কোচে প্রচুর যাত্রী আছে দেখা যাচ্ছে। আমাদের
যাত্রাপথের মানচিত্র। আছি উত্তরা দক্ষিণ, এখান থেকে যাব পল্লবী, মাত্র একটি স্টেশন। এখন সময় 6টা 40 মিনিট, সন্ধ্যা নেমে এসেছে। আপনাদের এই উত্তরা দক্ষিণ স্টেশনটি দেখাচ্ছি, দুপাশেই মোটামুটি খালি, যাত্রী সেভাবে নেই বললেই চলে। মেট্রো রেল স্টেশনের এই পরিবেশটি দেখলে যে কারো খুবই ভালো লাগবে, গর্ব করার মতো বিষয়। কি সুন্দর ঝকঝকে চকচকে সিমসাম একটি মেট্রো রেল। সব স্টেশনগুলো এরকম। আস্তে আস্তে মেট্রো রেল এই অক্টোবরে মতিঝিল পর্যন্ত চলাচল করবে, তখন স্টেশনের সংখ্যা আরও বেড়ে যাবে। তো দেশের বাইরে থেকে যেসব বাঙালি ভাইয়েরা আমার এই ভিডিও দেখছেন, তারা নিশ্চয়ই অনেক বেশি গর্ব করবেন আমাদের এই মেট্রো রেল নিয়ে। হয়তো দেশে আসলে তারাও এই মেট্রো রেলে চড়বেন এবং বিদেশের মাটিতে বসে তারা গর্ব করে বিদেশিদেরকে বলতে পারেন যে এতদিন তোমাদের দেশের মাটিতে আমরা মেট্রো রেলে চড়েছি, কিন্তু আমাদের দেশেও মেট্রো রেল চালু হয়েছে। ইনশাআল্লাহ আস্তে আস্তে বর্তমান সরকার আরও কয়েকটি মেট্রো রেল লাইন সংযুক্ত করবে, পুরো ঢাকাকে মেট্রো রেলের চলাচলের আওতায় নিয়ে আসবে। তখন আমরা আরও বেশি দ্রুত চলাচল করতে পারবো। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি আসলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছেন সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। মেট্রো রেলের ট্রেনের যে প্রথম কোচটি, যেটি চালকের পরে যে কোচটি থাকে, সেই কোচটি শুধুমাত্র মহিলাদের জন্য। রিসেন্টলি আমি দেখছি যে স্টেশনের প্রত্যেকটি প্ল্যাটফর্মের যেখান পর্যন্ত প্রথম কোচটি কাভার করে, সেই জায়গাটিতে আসলে এই ধরনের পিঙ্ক কালারের আসলে একটি পোস্টার দেওয়া হয়েছে, যেখানে মহিলাদের একটি ছবি দেওয়া আছে। বলা হয়েছে যে মেট্রো ট্রেনের প্রথম কোচ শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত, যে মহিলাদের ছবি দেওয়া আছে, পুরুষ মহিলা ক্রস, পুরুষ ক্রস, শুধুমাত্র মহিলা এবং শিশু, এটা টিক চিহ্ন দেওয়া আছে। আপনারা অবশ্যই এটি অনুসরণ করবেন। মহিলাদের কোচে শুধুমাত্র মহিলারাই উঠবেন, এবং সেই সঙ্গে যারা মেট্রো রেল ভ্রমণ করবেন দেশে থেকে, তাদেরকে অনুরোধ করব মেট্রো রেলটি নোংরা করবেন না, মেট্রো রেলে কোনো ক্ষতি করবেন না। এটি আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের সম্পদ, আমাদের কাজেই লাগে। আমাদের মেট্রো রেল চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেল অনেক কাছে চলে এসেছে। আমরা এই ট্রেনটিতে চড়ে ইনশাআল্লাহ যাব পল্লবী মেট্রো রেল স্টেশনে। প্রথম কোচটি মহিলাদের জন্য, পরের কোচটিতে প্রচুর যাত্রী, এটিতে তিল ধারণের ঠাঁই নেই এমন অবস্থা। নেক্সট কোচটা দেখি কি অবস্থা হয় এখানে। আসলে আমরা যেতে যাচ্ছি এটাতে। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও, পরের স্টেশনের নাম পল্লবী। This train is bound for Agargaon. Next station is পল্লবী।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পল্লবী, doors will open on the left. Please mind the gap. এমন করে কি আছে গাড়ি দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. আমরা চলে এসেছি উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন থেকে পল্লবী মেট্রো স্টেশনে। আমাদের এই ট্রেন আমাদেরকে নিয়ে আসলো খুব অল্প সময়ে। এই ট্রেনটি এখন চলে যাচ্ছে আগারগাঁও অভিমুখের দিকে। মাত্র 3 মিনিটে আমরা চলে এসেছি, 3 মিনিটেরও কম, 2.5 থেকে 2 মিনিটের মধ্যে আমরা উত্তরা দক্ষিণ থেকে পল্লবী মেট্রো রেল স্টেশনে চলে এসেছি। প্রিয় দর্শক, আমাদের মেট্রো রেল ভ্রমণ শেষ। আমরা এখন নিচে নেমে যাব প্ল্যাটফর্ম থেকে। টিকিট কাউন্টার এরিয়া দিয়ে আমরা আসলে 11:30 পোর্শনের দিকে বের হব। সন্ধ্যার সময় কিছুটা চাপ থাকে এখানে। আমরা এখন বেরিয়ে যাব। আমরা এসেছি উত্তরা দক্ষিণ স্টেশন থেকে পল্লবী মেট্রো রেল স্টেশন পর্যন্ত। আমরা এখন এই পাশের গেট দিয়ে বের হয়ে যাব। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা মেট্রো রেল ভ্রমণের শেষ 1-2 ঘন্টায় প্রচুর যাত্রীদের চাপ থাকে। আপনারা দেখতেও পাচ্ছেন এখানে কিছুটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেকটা পোর্শনে যাত্রীদের ভিড়। দেখতে পাচ্ছি যাত্রীদের ভিড় আছে। আমরা এখন 41 টাকা আমার জার্নি শেষ। আমি এই বি গেট দিয়ে বেরিয়ে যাব এখন। অ্যাকচুয়ালি আপনাদেরকে একটু দেখাই বের হওয়ার আগে। এটা হচ্ছে পল্লবী মেট্রো রেল স্টেশনের এই এরিয়াটাতে। এখানে এমআরটি পাস কার্ড কিন্তু জরিমানা কাজ করা হয়। এদিকে 2টি টিকিট কাউন্টার আছে, এদিকে 3টি টিকিট বিক্রয় মেশিন আছে এই পাশটাতে। আমরা এখন এই পাশ দিয়ে বের হয়ে যাব। তো সুপ্রিয় দর্শক, আচ্ছা এদিকে লিফট, আমরা নেমে যাব এই পাশ দিয়ে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে এই মেট্রো রেল ভ্রমণ করার জন্য। যারা পুরো ভিডিওটি দেখেছেন কৃতজ্ঞতা জানাই। যারা চ্যানেলে নতুন, দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখছেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, অনুপ্রাণিত করবেন। সবাই ভালো থাকবেন। মেট্রো রেলের ভ্রমণের অভিজ্ঞতা এ পর্যন্ত। সেই সঙ্গে যারা কখনোই মেট্রো রেলে চড়েননি তাদেরকে আমন্ত্রণ জানাই। আর যারা নিয়মিত মেট্রো রেল ভ্রমণ করছেন তাদেরকে মেট্রো রেল পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।